হ্যালো বন্ধুরা, আজকে চলেছি কেবি সাউন্ডের কাছে। আজকে কেবি সাউন্ড চলছে গঙ্গাপ্রসাদে, ওখানে আরোটি সেট আপ চলছে নিউমেলা সাউন্ড, এবং আগামীকাল আরও গাড়ি সেট আপ চলছিলো। সেগুলো কালকে বৃষ্টির কারণে ওখানে গিয়েছিলাম, কিন্তু সেটা বন্ধ ছিল আর ভিডিও করতে পারিনি, তো ওইখানে ভিডিও দিতে পারিনি। আর গাড়ি সেট আপের ওখানে যেমন ছিল বর্ণালী সাউন্ড আর অরিজিৎ সাউন্ড উলেটে ছিল। এবং আজকে কেবি সাউন্ডে ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেবি সাউন্ড আজকে কেমন চলছে সেটা তোমরা বলো অবশ্যই। আর ওখানে আজকে এখন কেবি সাউন্ড প্রেসার অতটা দিতে পারেনি, একটু কী কারণ জানি না। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।